ভাই মাথা নষ্ট করা ভিডিও হোল পুরা গরুর পা কিভাবে রান্না করে তাই দেখবেন যে মাংসকে পুরা কেটে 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 ফ্রিজ করতে ভালো করে ইয়া হয় দেন মশলা মাখায় 24 ঘন্টা এটা রান্না করা হয়। ভাই কি যে সুস্বাদু ডিলিশিয়াস বলার বাইরে, দেখে তো মুখে মুখে পানি পড়তেছে। আর এটার স্মেলটা এত জোস আপনাকে বুঝিয়ে পাবো না, যদি না খান তো এটা ফিল নিতে পারবেন না, বাট দেখে অন্তত ফিল নেন। আর আপনারা যদি কখনো খেতে ইচ্ছা করে বাসায় ট্রাই করে দেখিয়েন, বাট এটার মতো টেস্ট আমি আপনাকে গ্যারান্টি দিতে পারবো কোথাও পাবেন না। আর ফুল ভিডিও দেখতে চাইলে চ্যানেল করে